वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जाना। फ्रेंड्स, आज के त्रिपुरा पुलिस कन्स्टेबल फायर सर्विस एंड टीपीएससी कम्बाइन एग्जाम क्लास नम्बर टू। क्लास नम्बर टू ते ए टू जेड त्रिपुरार जिके एंड जि एस एर उपर आलोचना करब। तुम्हारा जानो जे ए टू जेड त्रिपुरार जिके एंड जि एस एर उपर आमरा क्लास शुरू करेछि सप्ताहे तीन थेके चारटी रात्रि आठटार समय आमरा क्लासगुलो तुम्हारे प्रोवाइड करे थाकि। एक नम्बर क्लास आमरा करिएछि, सेखाने बीसटी मोस्ट इम्पोर्टेंट जिके एंड जि एस क्वेश्चन आलोचना करेछि। तुम्हारा जरा देखोनी आमादेर प्लेलिस्ट तैरि करा आछे, प्लेलिस्टे भिजिट करे अवश्य देखे नेबे। आजकेर क्लासटा हलो दो नम्बर क्लास। तुम्हारा जानो तुम्हारा त्रिपुरा पुलिस कन्स्टेबल अफिसियल नोटिफिकेशन बेर होयेछे, नवेम्बर मासे लिखित परीक्षा होच्छे, त्रिपुरा फायर सार्विसेरो तो प्रसेसिंग चलछे, त्रिपुरा टीपीएससी कम्बाइनेरो किन्तु एग्जाम डेट डिक्लेयर करा होयेछे। ताहले ए क्वेश्चनगुलो तुम्हारा जे जे धरनेर एग्जामे बसते जाच्छो ना केनो त्रिपुरा लेवेलेर तुम्हारे जन्य मोस्ट इम्पोर्टेंट। ओके, चलो आजकेर प्रथम क्वेश्चनटा कि देखो, जदि सम्भव हय नोट करे नेबे। द त्रिपुरा हाईकोर्ट वाज एस्टाब्लिश इन द इयर, त्रिपुरा हाईकोर्ट स्थापित हय कत ख्रीष्टाब्दे बा साले। मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, त्रिपुरा हाईकोर्ट क्यों हबे सठिक उत्तर, जरा जाना अवश्य कमेंट्स करबे, किन्तु कमेंट्स करले तोमादेर लाभ हबे। देखो त्रिपुरा हाईकोर्ट 2013 साले स्थापित हय त्रिपुराते, एर आगे किन्तु एटा गुवाहाटी हाईकोर्टेर अंतर्गत काज सब किछु चलतो, ठीक ना। अच्छा, ताहले सठिक उत्तर हबे अपशन बी नम्बर, हाँ 2013 साले त्रिपुरा हाईकोर्ट एस्टाब्लिश। मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, हाँ ठीक है। चलो आरेकटी क्वेश्चन एखान थेके तुम्हारे आसते पारे, तुम्हारा जाना दरकार जे हाईकोर्ट हाईकोर्टर जे धारा भारत संविधान कत नौ धारा हाईकोर्टर कथा मेन्शन करा आछे, 214, हाँ 214 मन रखबे, 214 नौ धारा उल्लेख आछे भारत संविधान हाईकोर्ट सम्बन्धे, ठीक है। और सुप्रीम कोर्टर आछे 124, ठीक है, 24 नौ धारा सुप्रीम कोर्टर सम्बन्धे भारत संविधान मेन्शन आछे, ठीक है। चलो नेक्स्ट क्वेश्चनटा कि देखो, दो नम्बर क्वेश्चन, हू वाज द फर्स्ट चीफ जस्टिस अफ त्रिपुरा हाईकोर्ट, त्रिपुरा हाईकोर्टर प्रथम विचारपति के छिलेन। त्रिपुरा हाईकोर्ट 2013 साले स्थापित होयेछे आमरा जेनेछि, एखन 2013 साले जखन स्थापित होयेछे फर्स्ट चीफ जस्टिस के छिलेन त्रिपुरा हाईकोर्टर। मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, के छिलेन तुम्हारा जानो अवश्यई कमेंट्स करो, जरा जानो। यस, सठिक उत्तर हये जाबे दीपक गुप्ता, हाँ दीपक गुप्ता अपशन डी हबे सठिक उत्तर। दीपक गुप्ता 2013 साले जखन एस्टाब्लिश होयेछिलो त्रिपुरा हाईकोर्ट, फर्स्ट चीफ जस्टिस अफ त्रिपुरा हाईकोर्टर छिलेन दीपक गुप्ता। ओके, मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, नोट करे नेबे किन्तु, हाँ। चलो नेक्स्ट क्वेश्चन देखो, तीन नम्बर क्वेश्चन, द फर्स्ट रेल सार्विस थ्रु मेट्रो गेज, मेट्रो गेज बा मीटर गेजो बला जेते पारे, हाँ वाज स्टार्टेड इन त्रिपुरा इन द इयर, मीटर गेज ट्रैकेर माध्यमे प्रथम रेल परिसेवा त्रिपुरा कोन साले आसे। रेल साधारणत मीटर गेज एवं ब्रड गेज दुटी रेल लाइने होये थाके, हाँ ये क्वेश्चनटा किन्तु अनेक समय आसे जे मीटर गेजर जे चौड़ाईटा कत फुट एवं ब्रड गेजर चौड़ाई कत फुट, ये क्वेश्चनगुलो अनेक समय आसे, हाँ विशेषकर रेलर एग्जामे क्वेश्चनगुलो एसे थाके, ठीक आछे। चलो जाइहोक, ताहले सठिक उत्तर कि हो जाबे तीन नम्बर क्वेश्चनेर, त्रिपुरा मीटर गेज ट्रैक परिसेवा त्रिपुरा कोन साले चालू हय, ट्रेकर माध्यमे रेल परिसेवा, कि हबे सठिक उत्तर, सठिक उत्तर हो जाबे 1964, 1964, ठीक है, अपशन ए हबे सठिक उत्तर। जारा ए नम्बर कमेंट्स करेछो एकदम सठिक, 1964, ठीक है। ओके चलो नेक्स्ट क्वेश्चनटा देखो, चार नम्बर क्वेश्चन, द त्रिपुरा यूनिवर्सिटी वाज एस्टाब्लिश इन द इयर, त्रिपुरा यूनिवर्सिटी कत साले एस्टाब्लिश हय। मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, त्रिपुरा विश्वविद्यालय स्थापित हय कत साले, जरा जाना अवश्य कमेंट्स करो, मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, किन्तु सठिक उत्तर कि हबे, यस सठिक उत्तर हो जाबे 1987, हाँ 1987 साले, ठीक है 1987, 1987 साले त्रिपुरा यूनिवर्सिटी विश्वविद्यालय स्थापित है। ओके ऑप्शन सी हबे सठिक उत्तर। चलो नेक्स्ट क्वेश्चन देखो, पाँच नम्बर क्वेश्चन, क्लासटी हेल्पफुल मन हो सकले अवश्य एक लाइक कर देवे और बंधुदेर माझे शेयर कर देवे, हाँ। अच्छा आरेकटी इनफरमेशन दीते चाहिए, तुम्हारा जरा त्रिपुरा पुलिस कन्स्टेबल और फायर सार्विसेर लिखित परीक्षा दीते जाच्छो बा तुम्हारे ऑफिशियल नोटिफिकेशन आउट हो गए, हमारा क्योंकि त्रिपुरा पुलिस कन्स्टेबल और फायर सार्विसर ऊपर लिखित परीक्षार ऊपर एक गाइड बुक पब्लिश करी, तुम्हारा जदि चाओ से बुकटा नीते पर सम्पूर्ण सिलेबस तुम्हारे कवर करा आछे, हाँ जा जा टॉपिक तुम्हारे आसते परे सबगुलो इम्पोर्टेंट क्वेश्चन देखे हमारा किन्तु सेई गाइड बुकटा तैरि करेछि, ठीक आछे। बुकटा निये नेबे जदि हय 350 टाका मूल्य रखा होयेछे, खूबई लाभवान होबे, हाँ।
আচ্ছা কিভাবে নেবে, ভিডিও ডিসক্রিপশনে লিংক আছে আমাদের কর্মবার্তা অনলাইন লাইব্রেরি, সেই লিংকে তুমি ভিজিট করবে। ভিজিট করার পরে পে করবে, পে করার পরে সঙ্গে সঙ্গে একটি ডাউনলোড অপশন ওপেন হবে, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। ঠিক আছে, আমাদের আশা এই বুকটাই তোমাদেরকে লিখিত পরীক্ষা ক্লিয়ার করাবে, হ্যাঁ, আর সঙ্গে আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। ঠিক আছে, ক্লাসে তো সম্পূর্ণ সিলেবাস সম্ভব না কমপ্লিট করা, সেজন্য আমরা গাইড বুকটা পাবলিশ করেছি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো। 5 নম্বর কোশ্চেন, হু বিকাম ফার্স্ট সেন্ট্রাল মিনিস্টার অফ ত্রিপুরা, ত্রিপুরা থেকে প্রথম কেন্দ্রীয় মন্ত্রী কে হয়েছেন? সকলেই জানি আমরা কী হবে সঠিক উত্তর, কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। ইয়েস, সঠিক উত্তরে যাবে প্রতিমা ভৌমিক। হ্যাঁ, প্রতিমা ভৌমিক ফার্স্ট টাইম ত্রিপুরা থেকে সেন্ট্রাল মিনিস্টার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। হ্যাঁ, অপশন সি হবে সঠিক উত্তর। ঠিক আছে, ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো। 6 নম্বর কোশ্চেন, হু ইন্ট্রোডিউস স্টেট সিভিল সার্ভিস ইন ত্রিপুরা, কে ত্রিপুরার রাজ্য সিভিল সার্ভিস চালু করেন? সব রাজ্যেই সিভিল সার্ভিস এক্সাম হয়ে থাকে বা বোর্ড রয়েছে, তাহলে ত্রিপুরা রাজ্যের যে সিভিল সার্ভিস চালু কে করেছিলেন, কী হবে সঠিক উত্তর, ফরওয়ার্ড কমেন্টস করো যারা জানো। ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, বীরেন্দ্র কিশোর মাণিক্য। হয়, বীরেন্দ্র কিশোর মাণিক্য ত্রিপুরা সিভিল সার্ভিস চালু করেন। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর, যারা ডি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক, যারা টিপিএসসি এক্সামে বসতে যাচ্ছ তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো। 7 নম্বর কোশ্চেন, ধলাই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার ইজ, ধলাই জেলার সদর দপ্তর কোথায়? একদম ইজি কোশ্চেন, সকলে জানবে, কমেন্টস করো। ধলাই জেলার সদর দপ্তর কোথায়, কোথায়, খোয়াই, খোয়াই না বিশ্রামগঞ্জ, আমবাসা না, এ তিনটার মধ্যে কোনোটাই নয়, কী হবে সঠিক উত্তর? ইয়েস, আমবাসা। ঠিক না, ধলাই জেলার হেডকোয়ার্টার হলো আমবাসা, হ্যাঁ, সদর দপ্তর, অপশন সি হবে সঠিক উত্তর, যারা সি নাম্বার কমেন্টস করেছ একদম সঠিক। ওকে চলো নেক্সট কোশ্চেনটা দেখো। 8 নম্বর কোশ্চেন, ফার্স্ট ইন্টিগ্রেটেড টি পার্ক অফ দ্য নর্থ ইস্ট রিজন ইজ ইন, উত্তর পূর্ব ভারতের প্রথম সমন্বিত চা উদ্যান কোনটা বা কোনটা রয়েছে, কোথায় রয়েছে, কোথায় রয়েছে উত্তর পূর্ব অঞ্চলের প্রথম সমন্বিত চা উদ্যান কোথায় রয়েছে? ইয়েস, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ, হ্যাঁ, ত্রিপুরা, হ্যাঁ, ত্রিপুরা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো। 9 নম্বর কোশ্চেন, দ্য আর্ম ফোর্স অ্যাক্ট 1958 ওয়াজ ফার্স্ট ইন ফোর্স ত্রিপুরা ইন, সশস্ত্র বাহিনী আইন 1958 ত্রিপুরায় প্রথম কার্যকর হয় কবে? সশস্ত্র বাহিনী আইন আইন যেটা 1958, এটা ত্রিপুরায় কখন কার্যকর করা হয়, কোন সালে ত্রিপুরার কার্যকর করা হয়, কী হবে সঠিক উত্তর, ফরওয়ার্ড কমেন্টস করো যারা জানো। ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, হ্যাঁ, 1997 যে সশস্ত্র বাহিনী আইন 1958, হ্যাঁ, যেটা সশস্ত্র বাহিনী আইন পাস করা হয়েছিল, লাগু হয়েছিল, কিন্তু ত্রিপুরাতে এটা কার্যকর করা হয়েছিল 1997 খ্রিস্টাব্দে। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর, যারা ডি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক। ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো। দ্য ফেমাস হজাগিরি ডান্স অফ ত্রিপুরা পার্টিনিং টু, ত্রিপুরা বিখ্যাত হজাগিরি নৃত্য সম্পর্কিত কিসের সঙ্গে, পার্টিনস টু কিসের সঙ্গে সম্পর্কিত, কোন জাতির সঙ্গে সম্পর্কিত হজাগিরি ড্যান্স? ইয়েস, সঠিক উত্তরে যাবে অপশন ডি, হ্যাঁ, না, রিয়াং, রিয়াং সম্প্রদায়, রিয়াং কাস্টের সঙ্গে হজাগিরি ড্যান্সটা সম্পর্কিত। ঠিক আছে, পার্টিনস, ওকে অপশন ডি হবে সঠিক উত্তর, যারা ডি নাম্বার কমেন্টস করেছ একদম সঠিক। ওকে চলো নেক্সট কোশ্চেনটা দেখো। 11 নম্বর কোশ্চেন, হু ওয়াজ দ্য ফার্স্ট লেফটেন্যান্ট গভর্নর অফ ত্রিপুরা, ত্রিপুরার প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন, ত্রিপুরার প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন, কী হবে সঠিক উত্তর, 11 নম্বর কোশ্চেন? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, এ এল ডাইস, হ্যাঁ, এ এল ডাইস ছিলেন ত্রিপুরার প্রথম লেফটেন্যান্ট গভর্নর। ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো। 12 নম্বর কোশ্চেন, স্লেভারি পার্টিস ইন ত্রিপুরা ওয়াজ অ্যাবলিশড ইন 1878 সালে ত্রিপুরার দাসপ্রথা বিলুপ্ত হয় কার দ্বারা, কার দ্বারা দাসপ্রথা বিলুপ্ত হয় 1878 সালে, সঠিক উত্তর কী হবে, সঠিক উত্তর হয়ে যাবে মহারাজ বীরচন্দ্র কিশোর মাণিক্য, হ্যাঁ, অপশন বি হবে সঠিক উত্তর, মহারাজা বীরচন্দ্র কিশোর মাণিক্যর আমলে 1978 সালে ত্রিপুরা দাসপ্রথা বিলুপ্ত হয়। ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো। 13 নম্বর কোশ্চেন, হোয়েন ডিড বীর বিক্রম কিশোর মাণিক্য ডাই, বীর বিক্রম কিশোর মাণিক্য কবে মৃত্যুবরণ করেন, কোন সালে মৃত্যুবরণ করেন, কী হবে সঠিক উত্তর, সঠিক উত্তর হয়ে যাবে ডাই ইন মে 1947, ডাই ইন মে 1947
বীর বিক্রম কিশোর মাণিক্য মৃত্যুবরণ করেন। অপশন সি হবে সঠিক উত্তর, যারা সি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক। 14 নম্বর কোশ্চেন দেখো, দা রাজবাড়ি ন্যাশনাল পার্ক ইজ লোকেটেড এট, দা রাজবাড়ি ন্যাশনাল পার্ক ইজ লোকেটেড এট, রাজবাড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, কোথায় অবস্থিত? অবভিয়াসলি তোমরা এটা জানবে, যেহেতু আমরা ত্রিপুরা সম্বন্ধে আলোচনা করছি ত্রিপুরা, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, ত্রিপুরা, ঠিক না? ওকে, অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, 15 নম্বর কোশ্চেন, ইন হুইচ ইয়ার বীরেন্দ্র কিশোর মাণিক্য বিকাম দ্য কিং অফ ত্রিপুরা, কোন বছর বীরেন্দ্র কিশোর মাণিক্য ত্রিপুরার রাজা হন? ইম্পর্টেন্ট কোশ্চেন, কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে 1909, 1909, হ্যাঁ 1909 খ্রিস্টাব্দে বীরেন্দ্র কিশোর মাণিক্য ত্রিপুরার রাজা হন। অপশন ডি হবে সঠিক উত্তর, যারা ডি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক। ওকে, তাহলে আজকের ক্লাসে 15টি কোশ্চেন নিয়ে এসেছি, আগামীকালকে আরও 15 থেকে 20টি কোশ্চেন তোমাদেরকে প্রোভাইড করে দেবো। হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট দেখে কিছু সদস্য 200 কোশ্চেন আমি দিয়ে দেবো ত্রিপুরা জি কে অ্যান্ড জিএস থেকে, আর বাকি কোশ্চেনগুলো তো আমাদের বুকে আছে, ঠিক আছে? বুকের লিঙ্ক আমি আবারও বলছি, ভিডিও ডিসক্রিপশন আছে, যারা নিতে চাও নিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে, থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।